আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল সোহেল সুমি ব্লগস অ্যান্ড কুক। সবাই কেমন আছেন? আশা করি সকলেই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে খুব ভালো আছি। সকাল থেকে নতুন আরেকটি ব্লগ শুরু করছি আপনাদেরকে সাথে নিয়ে। সারাদিনের একটি ছোট্ট ব্লগ শেয়ার করব, আশা করি ভালো লাগবে। তো সকালবেলা রুটি বানানোর জন্য চলে এসেছি। তো রুটির জন্য আটা শেষ হয়ে গেছে, তাই ওর পরটা আগে থেকে ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে নিয়েছি। এখন আটাগুলো ঢেলে নিচ্ছি। ঢালতে গিয়ে প্যাকেটটা কাটা ছোট হয়ে গেছে, এই কারণে বাহির হতে চাচ্ছিল না, তাই আবারও কেটে নিলাম আর ধীরে ধীরে ঢেলে নিচ্ছি। তবে পাত্রটা 2 কেজি আটার জন্য একটু ছোট হয়ে যায়, তাই ধীরে সুস্থেই ঢালতে হয়। তবুও আমার এর মধ্যে আটা রাখতে ভালো লাগে। আর সকালের নাস্তাটা করে ফেলেছি, শেয়ার করা হয়নি। এখন আমরা যাচ্ছি ছাদে। হ্যাঁ, ছাদে গিয়ে রোদ পোহাবো আর চা খাবো। গতকালকে রাতেও খেয়েছি। তো এই যে ছাদে অনেক অনেক রোদ। উপরে যাবা? ফেলিও না, তুমি ফেলে দিবা। উপরে ছাদে যাচ্ছে চা নিয়ে। এই যে আমরা বসে পড়ছি, এই যেখানে আমি বসবো। আর এই তো চা। সকালবেলা এরকম রোদে বসে চা খেতে খুব মজা লাগবে। আর অনেক দিন পরে এরকম রোদে বসে চা খাওয়া, বাসার কথা মনে পড়ে যাচ্ছে। আদা কি সবখানে এটার মধ্যে দিয়ে দিছো এত বড় বড়? হ্যাঁ, তোমার বেশি আদার দরকার, ওই জন্য। আদা ছাদ থেকে এসে দুপুরের খাবারের জন্য তরকারি রান্না করছি। তো আজকে গরুর মাংস রান্না করছি, আর এটাকে মাখিয়ে উঠিয়ে দিলাম। কিভাবে কি দিলাম সেটা তো আপনারা দেখলেনই, আর রেসিপি শেয়ার করলাম না। আর কাঁচামরিচ দিয়ে রান্না করার কারণে কালারটা কেমন যেন দেখাচ্ছিল, এই কারণে লাল মরিচ দিয়ে দিলাম। আর তাছাড়া আমি ঝাল খেতেও পছন্দ করি, তাতে কালারটা খুব সুন্দর হবে। আর গরম মশলা ও জিরার গুঁড়াও দিয়ে দিলাম। আমার এই প্রেসার কুকারটার সুবিধা হচ্ছে এখানে নেড়ে চেড়ে কষিয়ে রান্না করা যায়। আর এখন কালারটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর হয়েছে, দেখে খেতে ইচ্ছে করছে। তবে আমি তো বললাম দেখে খেতে ইচ্ছা করছে, বাট আপনারা বলবেন যে কেমন হয়েছে আমার মাংস রান্নাটা। যারা আমার ফ্যামিলি মেম্বার হয়েছেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবার দাওয়াত রইল, আর সেই সাথে আমার ভিউয়ার্স বন্ধুদের সকলের দাওয়াত। অফিসের জন্য খাবার রেডি করে ব্যাগে ভরিয়ে দিচ্ছি, কারণ আপনারা তো সবাই জানেন লাঞ্চটা ও বাসা থেকেই ক্যারি করে। ওই রোদের দিকে তাকিয়ে থাকি মাঝে মাঝে, কারণ আমার বারান্দায় রোদ আসে না। এখন বিকাল 5:30 বাজে।
তো আপনাদেরকে একটা সুন্দর জিনিস দেখাই। দেখতে পাচ্ছেন এটা তো হচ্ছে পাথরকুচির গাছ। তো এই গাছটা কতটা লম্বা একটু দেখাই। এই যে অনেক লম্বা হয়ে গেছে, 5 ফিট, প্রায় 5 ফিট, 4.5 ফিট তো হবেই, এত বড় হয়েছে। তো এর বয়স হচ্ছে 3 বছর বেশি, 3 বছরের বেশি এর বয়স। এখন এর মাথায় এই 3 বছর পরে দেখতে পাচ্ছি যে একগুলো ফলের মতো হয়েছে, কি আমি জানি না আসলে পাথরকুচির গাছে ফল নাকি ফুল, তবে অনেক সুন্দর, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখে খুবই ভালো লাগছে জিনিসটা, নতুন কিছু শেখা গেল। পাথরকুচি গাছে এমন ফল হয় এবং এটাকে ধরে ট্যাপ করলে একটু পটপট শব্দ করতে চায়, এই যে এরকম। এটা মনে হয় ফেটে গেল, ভিতরে বীজ আছে। সুন্দর, ভালো লাগলো। 3 বছর ওয়েট করে এটা নতুন কিছু জানতে পারলাম, শিখতে পারলাম। আর ভাবছিলাম যে কয়েকদিন আগে এই গাছটা এত বেশি লম্বা হয়েছে, এটা হচ্ছিল মাথাটা কেটে দিয়ে একটু ছোট করে দেব। দেখেছেন কত বড়। যাই হোক, ভালো লাগলো। আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর এদিকে খুব সুন্দর একটা মসজিদ দেখা যাচ্ছে, আর মসজিদটা অনেক বেশি লাইটিং ফোকাস করছে, মিনারটা খুব সুন্দর দেখাচ্ছে, বাস্তবে কিন্তু আরও সুন্দর দেখতে লাগছে। আপনারা যে বিভিন্ন কালারের লাইটিং দেখতে পাচ্ছেন সেটাই ওই মিনারটার কথা বলছি আর কি। হয়তো বা কোনো মসজিদের মিনার হতে পারে যদি ভুল না হয়। আর রাতের দিকে বৃষ্টি আসছে, অনেক বেশি ঠান্ডাও পড়েছে, মানে এই বছরের মতো ঠান্ডা আমি কোনো বছর পাইনি ঢাকায়, গত 17 সাল থেকে আর কি। এখানে আমার লাল টুকটুকি বুড়ি দুইটা বসে আছে, আমার টমেটো খুব সুন্দর করে দেখতে পাচ্ছেন। আর একটা টমেটো হয়তো বা একটু পচা ধরছে কিনা, যাই হোক দুইটা টমেটো তো পেকেছে, অনেক অনেক সুন্দর, খুবই সুন্দর দেখতে। একটু পরেই মাগরিবের আজান দিবে, দেখুন চারিদিকে কিন্তু লাইট জ্বলে উঠছে, একটা দুইটা করে লাইট জ্বলে উঠছে সব জায়গায়। আর এমন করে যখন সব লাইটগুলো জ্বলে উঠবে তখন মনে হবে যে তারা জ্বলছে। বন্ধুরা, সন্ধ্যা তো হয়ে গেল আর আপনাদের সাথে ব্লগটাও শেয়ার করা শেষ। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আমার ভিডিও ভালো লাগলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ভিডিওতে একটি লাইক করার অনুরোধ থাকবে যদি ভালো লাগে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।